নামতে লাগবে নামবো দাদা এটা কি করবো একটু মাঝখান তো উঁচু এই জায়গাটা পাথরটা নরম এখানে গাড়িটা স্কিড করবে মোবাইলটা অন করে কিন্তু ওই দিক দিয়ে তো বডি লেগে যাবে না এইটাই হচ্ছে ওর ডেঞ্জার এই জায়গাটা ইয়াটা এই যে এইসব পাথরে তো আটকে যাচ্ছে গাড়িটা এই যে ঘুরটা পাথর দিছে গাড়িতে কোদাল থাকলে ভালো হ্যাঁ কোদাল লাগে কোদাল একটা সোজা না বল কমেন্টে খুবই খারাপ আমাদের রাস্তা তৈরি করে নিতে হচ্ছে গাড়ি উঠছে না গাড়ি পুরোপুরি স্কিড করে আবার পিছন দিকে চলে গেল গাড়ি ওই যে নিচে আর এই যে রোড কন্ডিশন গাড়ি এইখান থেকে স্কিড করেছিল দাদা এক্সপার্ট বলে গাড়ি সামনে নিল নাহলে খাদে ভয়ানক এই রাস্তায় যেভাবে তুললে সেটা এইখান দিয়ে কি অবস্থা এই রাস্তা আর এইটা কোথায় যাচ্ছে প্রবং বস্তি এটা বুঝলি এটা প্রবং বস্তি আর এটা হচ্ছে লুংসেল আচ্ছা ওই राइट में वो तो 3 सिस्टर वाटरफॉल जो है उसमें है ना राइट में यही उसमें मिलेगा আমার মতে চলো হাইটে ওইখান থেকে হাইটে এমন জায়গাটা
রাস্তাটা